ফ্রেন্ডস, গুড ইভিনিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ম্যাজিক্যাল মুমেন্টসে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, চারিপাশে মহরমের বাজনা বাজছে, মাইক বাজছে, যার কারণে আমি ভিডিও ঠিকঠাক শ্যুট করতে পারছি না। তো তোমরা অনেকেই তোমাদের মতো করে রিকোয়েস্ট করেছো তোমাদের ভিডিওগুলো, হয়তো তোমরা ভাবছো তোমাদের রিকোয়েস্টগুলো করছি না, তো বারবার রিকোয়েস্ট করছো, প্লিজ আমার রিকোয়েস্টটা পূরণ করো করছো, কিন্তু আমি করতে পারছি না। কারণ মাইক বাজলে কপিরাইট চলে আসতে পারে গানের মধ্যে, আর চারপাশ থেকে মাইক বাজছে। তো এই মাত্র একটু বন্ধ হয়েছে, তো সেই কারণে আমি চলে আসলাম মানে ক্যামেরা অন করে নিয়ে। তো ভাবলাম এই সুযোগে একটা ভিডিও আমি শ্যুট করে নিই। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিও করতে চলেছি স্নিজিং অ্যান্ড ব্লোয়িং চ্যালেঞ্জ। স্নিজিং অ্যান্ড ব্লোয়িং চ্যালেঞ্জ। তো এটার জন্য অনেক দিন থেকে একজন ভাই বারবার রিকোয়েস্ট করছে, দিদি ভাই স্নিজিং চ্যালেঞ্জ করো। তো সত্যি কথা বলতে ফাইনালি আমি স্নিজিং কিন্তু করি না, তো এটাই লাস্ট টাইম করছি, কারণ আমার নাকের প্রবলেম রয়েছে। স্নিজিং করলে যে কোনো সময় ব্লাড চলে আসতে পারে, আর আমি স্নিজিং এবং ব্লোয়িং করতে পারি না, খুব একটা ভালো পারি না। তবু আমি এই মানে ফার্স্ট টাইম একবার স্নিজিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেভাবে করে উঠতে পারিনি। তো যাই হোক, চলো, ভালো হোক খারাপ হোক, তোমাদের রিকোয়েস্টে আমি কষ্ট হোক যে হোক, আজকে আমি স্নিজিং চ্যালেঞ্জটা নিয়ে চলে এসেছি। তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, স্নিজিং চ্যালেঞ্জ এটাই আমার ফার্স্ট এবং লাস্ট ভিডিও করা। এরপরে তোমরা প্লিজ কেউ আমাকে এই ভিডিওটা অনুরোধ করো না, কারণ বারবার বলছি আমার নাকের প্রবলেম রয়েছে। এটা এই চ্যালেঞ্জটা ডক্টর করতে না বলেছে, তবু আমি করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো স্নিজিং করার জন্য বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটা তুলি নিয়েছি, তুলি নিয়ে নরম জিনিস তুলি, তো সেটা দিয়েই আমি করছি, কারণ আমার নাকের প্রবলেম রয়েছে। তো যদি ভালো হয় সেটাও তোমরা দেখো, আর খারাপ হলেও তোমরা দেখো, আর কমেন্ট করে অবশ্যই বলো। দেখো বন্ধুরা, চোখ থেকে জল চলে আসছে, কিন্তু স্নিজিং হচ্ছে না, এই জন্য আমি স্নিজিং চ্যালেঞ্জ করি না। তো ফাইনালি তোমরা রিকোয়েস্ট করেছো, অনেকবার রিকোয়েস্ট করেছো, সেই জন্য আজকে আমি করতে চলে এলাম। তো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। তো স্নিজিং চ্যালেঞ্জ আমি পছন্দও করি না, আর আমার করতেও ভালো লাগে না, আর নাকেরও প্রবলেম রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা আমি কতক্ষণ নাকে খুঁচিয়েছি, কিন্তু কোনো হাঁচি আসলো না।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ স্নিজিং চ্যালেঞ্জ আমি করতে পারি না, আমার ভীষণই কষ্ট হয়, তোমাদের বলেছি। তো যতটা পেরেছি ততটাই তোমাদের দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা সেটা কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি চ্যালেঞ্জ ভিডিওতে। ততক্ষণকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।